Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. ছোট্ট সোনামণিরা, আজকে আমরা পড়ব গৃহপালিত পশু। কিছু পশুর নাম। চলো তোমরা আমার সঙ্গে পড়বে। কেমন? গৃহপালিত পশু। এটা কি বলো তো? এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। হাতি ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এটা তোমরা চেনো? এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ। গরু ইংরেজিতে কাউ। গরু। এটা কি বলো তো? এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। ঘোড়া ইংরেজিতে বলে হর্স। এটা কি বলো তো? এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। ভেড়া ইংরেজিতে বলে শিপ। এটা তোমরা সবাই চেনো। হ্যাঁ, এটা কি বলো তো? এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। বিড়াল ইংরেজিতে বলে ক্যাট। এটা জানো? এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র‍্যাবিট। খরগোশ ইংরেজিতে বলে র‍্যাবিট। এটা কি বলো তো? এটা হলো উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। উট ইংরেজিতে বলে ক্যামেল। এটাকে চিনতে পারছো? হ্যাঁ, এটা হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। কুকুর ইংরেজিতে ডগ। এটা কি বলো তো? এটা তোমরা সবাই দেখেছো। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। হাঁস ইংরেজিতে বলে ডাক। এটা কি বলো তো? এটা হলো গাধা। গাধাকে ইংরেজিতে বলে ডনকি। গাধা ইংরেজিতে বলে ডনকি। গাধা। এটা কি বলো তো? এটা হলো শূকর। শূকরকে ইংরেজিতে বলে পিগ। পিগ। শূকর ইংরেজিতে বলে পিগ। এটা কি বলো তো? এটা হলো কক। মোরগ। মোরগকে ইংরেজিতে বলে কক। মোরগ। মোরগকে ইংরেজিতে বলে কক। এটা কি বলো তো? এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট। ছাগল ইংরেজিতে বলে গোট। এটা কি? এটা জানো? এটা হলো রাজহাঁস। হ্যাঁ, রাজহাঁসকে ইংরেজিতে বলে গুজ। রাজহাঁস ইংরেজিতে বলে গুজ। এটা চেনো? এটা হলো উট পাখি। উট পাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। উট পাখি ইংরেজিতে বলে অস্ট্রিচ। এটা তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে বলে কাকাটুয়া। কাকাতুয়া ইংরেজিতে বলে কাকাটো। এটা তোমরা সবাই দেখো। এর নাম কি বলো তো? টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখি ইংরেজিতে বলে প্যারট। এটা কি বলো তো? এটা হলো পায়রা। পায়রাকে ইংরেজিতে বলে পিজিয়ন। পায়রা ইংরেজিতে বলে পিজিয়ন। এটা কি বলো তো? এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে কি বলে? মুরগিকে ইংরেজিতে বলে হেন। মুরগি ইংরেজিতে বলে হেন। এটা কি বলো তো? তোমরা চিনতে পারছো? এটা হলো কোয়েল। কোয়েলকে ইংরেজিতে বলে কোয়েল। কোয়েল। এটাকে জানো? এটা হলো চমড়ি গাই।
চমড়ি গাইকে ইংরাজিতে বলে ইয়াক। ইয়াক বাংলায় চমড়ি গাই। এটাকে চিনতে পারছো? এটা হলো মহিষ। মহিষকে ইংরাজিতে বলে বাফেলো। মহিষ ইংরাজিতে বলে বাফেলো।